রেলওয়ে স্টেশন কুমিল্লার পূর্ব রেলের একটি প্রাথমিক রেলওয়ে স্টেশন। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে কুমিল্লার রেল স্টেশনের কিছু অপরূপ দৃশ্য এবং রেল স্টেশনের ঐতিহ্য এবং ইতিহাস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, দেরি না করে এখনই ভিডিওটি শেয়ার করে দিন। আপনারা যদি আমাকে ভালোবাসেন, যদি আমার ভিডিওটি বেশি বেশি করে ভালোবাসেন, তাহলে আপনার একটি শেয়ার কিন্তু আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো বন্ধুরা, আপনাদের নিকট আরও একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার পেজে নতুন দর্শক হয়ে থাকেন, ফলো বাটনে ক্লিক করে আমাকে ফলো করে রাখুন। আমি সবসময় চেষ্টা করি সারা বাংলাদেশ তথা কুমিল্লা জেলায় যতগুলো ঐতিহ্যবাহী স্থান রয়েছে বা দর্শনীয় স্থান রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকেও তার ব্যতিক্রম নয়, তাই তো চলে আসলাম কুমিল্লার সেই রেলওয়ে স্টেশনে, যে রেলওয়ে স্টেশনটি এখন খুবই সুন্দর বলতে গেলে, কারণ এটিকে এখন সুসজ্জিতভাবে সাজানো হয়েছে। আমি এখন সিঁড়ি দিয়ে কুমিল্লা রেলওয়ে স্টেশনের যে ওভার ব্রিজটি রয়েছে সেই ওভার ব্রিজের উপর উঠে পড়লাম। এমনকি ওভার ব্রিজ থেকে রেল স্টেশনের দুপাশ খুবই সুন্দর দেখা যায়। আপনারা যদি সরাসরি এখানে আসেন তাহলে কিন্তু এই রেল স্টেশনের অপরূপ দৃশ্যগুলো দেখতে পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রতিদিন এই স্টেশন দিয়ে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর সহ বিভিন্ন জেলার ট্রেন চলাচল করে। 1895 সালে কুমিল্লা রেলওয়ে স্টেশনের যাত্রা শুরু হয়। ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথেই এই রেল স্টেশনে খুবই গুরুত্বপূর্ণ একটি রেল স্টেশন। প্রতিদিন প্রায় 13টারও বেশি ট্রেন এই রোডটি দিয়েই চলাচল করে। বিশেষ করে মহানগর প্রভাতী, গুদুলি উপকূল এক্সপ্রেস, পাহাড়িকা এক্সপ্রেস, মহানগর এক্সপ্রেস, উদয়ন এক্সপ্রেস, তির্নে এক্সপ্রেস, বিজয় এক্সপ্রেস, ঢাকা চট্টগ্রাম মেল, কর্ণফুলী এক্সপ্রেস, ঢাকা এক্সপ্রেস, জালালাবাদ এক্সপ্রেস, ময়মনসিংহ এক্সপ্রেস, চট্টগ্রাম এক্সপ্রেস। ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথেই কুমিল্লার এই রেল স্টেশনটি খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। তবে রেল স্টেশনটি আগের মতো নেই। আপনারা যখন এই রেল স্টেশনে নামবেন তার ঠিক পূর্ব পাশে লোয়ার গ্রিলের ভিতরে বিভিন্ন ধরনের দোকানপাট দেখতে পাবেন। আপনাদের যদি কোনো প্রয়োজনীয় জিনিসপত্র প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা এখান থেকে সুলভ মূল্যে ক্রয় করে নিতে পারবেন। তারপর আপনারা যখন আরও একটু সামনের দিকে যাবেন তার ঠিক সামনে দেখতে পাবেন সুবিশাল ডাবল লাইনের রেল লাইনটি। এমনকি এই রেল লাইনের চারপাশে বিভিন্ন ধরনের স্থাপনা আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে যাত্রীদের বসার জন্য বড় বড় যে সিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নতুন করেই সরকারের পক্ষ থেকে বানানো হয়েছে, এবং যাত্রীরা যাতে একটু আরাম আইসে এখানে বসে থাকতে পারে বা রেলের জন্য অপেক্ষা করতে পারে সেই জন্য এগুলো তৈরি করে দেওয়া হয়েছে। তারপর আপনারা যখন এই রেল স্টেশনের পূর্ব দিকে আসবেন এখানে দেখতে পাবেন টিকিট কাউন্টার। অনেকেই তাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্যেই টিকিট কাউন্টার থেকে টিকিট ক্রয় করতেছে। তা আপনারাও চাইলেও আপনাদের যদি কোনো গন্তব্যস্থানে আপনারা যাইতে চান তাহলে এই টিকিট কাউন্টার থেকে টিকিট ক্রয় করে আপনারা আপনাদের গন্তব্যস্থানে সরাসরি চলে যেতে পারবেন। আমি রেল স্টেশনের ভিতর এবং বাহিরের দৃশ্য ধারণ করেই এখন বেরিয়ে পড়েছি। আপনারা যদি এই রেল স্টেশনটি ব্যবহার করে কুমিল্লার বিভিন্ন দর্শনীয় স্থান দেখতে চান তাহলে কুমিল্লা রেল স্টেশনের টিকিট কাউন্টার থেকে সরাসরি বের হয়ে এখানে বিভিন্ন ধরনের অটো, সিএনজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের যানবাহন দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে এই যানবাহনগুলো দিয়েই কুমিল্লার বিভিন্ন ঐতিহ্যবাহী স্থানগুলো দেখতে পারবেন। আর যদি আপনাদের যদি কোনো ধরনের খাবারের প্রয়োজন হয়, দেখতে পাচ্ছেন রেল স্টেশনের সামনে বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে। তবে সবচেয়ে সুন্দর লাগছে রেল স্টেশনের সামনের গোলাকার বৃত্তের যে ঝর্ণাটি রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফুলের গাছ লাগানো হয়েছে। দূর থেকে এখানে আরও কয়েকটি হোটেল এবং রেস্টুরেন্ট আপনারা দেখতে পাবেন। কারণ আবার কিছু সারিবদ্ধভাবে অটো রিক্সাও দেখতে পাবেন, এমনকি সিএনজিও দেখতে পাবেন। কারণ যারা এই রেল স্টেশনটি ব্যবহার করে কুমিল্লার বিভিন্ন জায়গায় ঘুরতে যায় বা রেল স্টেশন ব্যবহার করে যারা আসে তারা কিন্তু এখান থেকেই অটো, সিএনজি যুগে তারা তাদের গন্তব্যস্থানে যেতে পারে। আল আমিন বারবি হোটেল, এটি রেল স্টেশনের ঠিক সামনের হোটেল। এখানে আরও একটি হোটেল রয়েছে, টোটাল 2টি হোটেল রয়েছে। তো আপনাদের যদি কোনো খাবারের প্রয়োজন হয় তাহলে আপনারা কিন্তু এই খাবারের হোটেলগুলো থেকে আপনাদের প্রয়োজনীয় খাবারগুলো ক্রয় করেই নিয়ে যেতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে
কুমিল্লায় অবস্থিত কুমিল্লার রেল স্টেশনের অপরূপ কিছু দৃশ্য এবং রেল স্টেশনের সম্পর্কে চমৎকার কিছু তথ্য আপনারা জানতে পেরেছেন। পরবর্তী ভিডিও কি নিয়ে দেখতে চান তাও জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ।